কাছ থেকে শিখেছি। ভিতরে মাল মানা পুঁতে আছে। এটা সিট আছে, সিট এটা সিট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছাড়লে হবে না কোথায়, ঘরে ঘরে যে সেটআপটা করছে ওটা অনেক টাকা লাগবে। ওটা এটা রিয়েলমি 35,000 টাকা পড়েছিল। 35,000। আমার ক্যামেরা যেমন ওদিকে আছে থাকো। যে প্রফেশনাল যারা ওদের ক্যামেরাগুলো বহুত হাই ফাই ক্যামেরা।